এর স্পিডটা আগে ফলো করুন। দেখুন এর স্পিড আমি নর্মালি চালাচ্ছি, কত স্পিড। ওকে, ছেড়ে দেওয়ার পরেও কিন্তু চলতে থাকছে। আর একটা জিনিস ফলো করুন, আমি নর্মালি চালাচ্ছি, কিছুক্ষণ দেবে রাখছি, তো দেখুন খুব জোরে চলতে লাগছে, ভীষণ আওয়াজ হচ্ছে, কেননা এটা ইলেকট্রনিক মেশিন, এর আওয়াজ হওয়াটা স্বাভাবিক আর স্পিডটাও স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, আমি হালকা করে দাববো আর ছেড়ে দেবো, দাববো আর ছেড়ে দেবো, এইভাবে আমি নর্মালি চালাতে পারবো। ওকে, খুব স্পিড দেওয়া চলবে না, আমাকে নর্মালি চালাতে হবে আর সবসময় চেপে রাখতে হবে না, ছেড়ে দিতে হবে। তো আমি একটা ক্লথ নিয়ে নিয়েছি, এটাকে মুড়িয়ে নিয়েছি। তো এবার আমি স্টিচ করব, যেমন নর্মালি গিট দেয় সেম একইভাবে আমি নর্মালি গিট দেব, তারপরে আস্তে আস্তে সেলাই করব, একবার চাপ দেব একবার ছেড়ে দেব, এইভাবে আস্তে আস্তে সেলাই করব। যখন দেখব আমার এন্ডে পৌঁছে এসছে, চলে এসছে, তখন আমি কি করব, হালকা স্লো করে দেব আর চাপ দিয়ে ছেড়ে দেব। তো দেখুন আমার এন্ডটা ঠিক হয়ে যাবে। আর যদি আপনি স্পিড না কমান বা যদি চাপ দিয়ে না ছেড়ে দেন, তাহলে আপনার সেলাই থেকে পেরিয়ে যাবে। তো এইভাবে স্টিচ করতে হয়। তো এক্সাম্পল আমি আরেকটা দেখাচ্ছি। এই দেখুন ফার্স্ট যেমন গিট দেয়, আমি সে হালকা স্পিড দিয়ে শুরু করব, আগে গিট দিয়ে নেব, এবার নর্মাল স্পিডে আমি সেলাই করব। দেখুন আমি নর্মাল স্পিডে সেলাই করছি, এন্ডে যখন চলে এসছে আমি ছেড়ে দেব। তো এবার এদিকটাতেও আমি চাইলে গিট দিয়ে নিতে পারি, তো আমি গিট দিলাম না এখানে। তো এবার আমি কিনারাটাও করব। দেখুন নর্মাল স্পিডে আমি এই কিনারাটাকেও স্টিচ করব, একদম স্লো স্লো করব, আর একবার করে চাপ দেবো আর ছেড়ে দেবো। এর একটা কারণ হচ্ছে, আপনি শুধু তো সেলাই করবেন না, আপনি একটা ড্রেস বানাবেন, ব্লাউজ বানাবেন, যাই হোক একটা শেপ দেবেন, তাই তো। তো আপনাকে হাতে কিন্তু সেলাইটার দিকেও লক্ষ্য রাখতে হবে। দেখুন আমি এবার একা ব্যাকা করে করছি, তো আপনাকে একা ব্যাকা করে করুন আর যাইভাবে করুন না কেন, আপনাকে সেলাইটার দিকেও লক্ষ্য রাখতে হবে। তো আপনাকে ওদিকটাতেও ফলো করতে হবে, স্পিডের দিকেও, আর এদিকটাতেও ফলো করতে হবে। ওকে, তো আপনি যদি স্লো করেন তাহলে আপনার ডিজাইনটা খুব ভালো হবে, আর যদি ফাস্ট করেন তাহলে আপনার ডিজাইনটা ভালো হবে না। কী হবে বলুন তো, আপনার যতদূর সেলাই প্রয়োজন ততদূর সেলাই না হয়ে সেলাই থেকে পেরিয়ে যাবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন স্লো স্পিডে চালানো, খুব স্লো বলছি না, নর্মাল স্পিডে। ওকে, তো সবসময় চেপে রাখা চলবে না, হালকা চাপ দেবেন আর হালকা একটু ছেড়ে দেবেন, চাপ দেবেন আর ছেড়ে দেবেন। ওকে, এইভাবে করে যত বড়ই সেলাই হোক না কেন চাপ দেবেন আর ছেড়ে দেবেন, সব সময় চেপে রাখা চলবে না, সব সময় চেপে রাখলে স্পিড বেড়ে যাবে। তো আমি দেখুন একটা ক্লথে আমি শেপ এঁকেছি, ট্রায়াঙ্গেল এঁকেছি, রেক্টাঙ্গেল, বক্স এঁকেছি আর সার্কেল এঁকেছি। তো আমি এগুলো স্টিচ করে দেখাবো। দেখুন আমি নর্মাল স্পিডেই করব। এই দেখুন নর্মালি স্পিডে আমি স্টিচ করব, আমার চলে এসছে, আমি ছেড়ে দিয়েছি, আমার চলে আসবে, তার জন্য আমি স্লো স্লো করছি। এগুলো কিন্তু স্লো স্লো করতে হবে, যত ডিজাইন বানাবেন স্লো স্লো করতে হবে, শুধু ডিজাইন বলে না, যতই বড় বানান না কেন আপনাকে স্লো স্লো করতে হবে আর চাপ দিয়ে ছেড়ে দিতে হবে, এটাই একটা ফর্মুলা। আর একটা কথা বলে রাখি, যারা নতুন তারা হয়তো ভাববেন যে আমি দুদিনে হয়তো মেশিন চালানো শিখে নেব, এটা কিন্তু সম্ভব নয়। এই স্পিডের মেশিনটা, বিশেষ করে ইলেকট্রনিক মেশিনটা, আপনার সব থেকে বেশি নির্ভর করে প্র্যাকটিসের ওপর। ওকে, কমসে কম আপনার 1 মাস তো লাগবেই, রেগুলার প্র্যাকটিস করলে আপনার হাতে চলে আসবে। এটা আমি বলে না, সব টেলারই বলবে।
সব মাস্টারই বলবে, সব ম্যামই বলবে যে এটা প্র্যাকটিসের ওপর নির্ভর করে। আমি যখন শিখেছি তো তখন কিন্তু এই মেশিন ছিল না, যেখানে আমি ট্রেনিং করেছি সেখানে আরও স্পিডের মেশিন ছিল। ওকে, সম্পূর্ণ আলাদা ছিল। ওটা কিন্তু পায়ে চালানো যেত না, শুধু কারেন্টেরই ছিল। তো ওর স্পিড অনেক ছিল, আর ওখানে দুটো পায়ে চালানো হতো। আর ওখানে একটা রুলস ছিল, খালি পায়ে কিন্তু কখনো মেশিন চালানো চলবে না। তো আপনারা চেষ্টা করবেন, যেহেতু এটা ইলেকট্রনিক মেশিন, তো খালি পায়ে না, জুতো পরে চালানোর চেষ্টা করবেন। তো ওই মেশিনটার ফর্মুলা যাই হোক, আমি এখন এই মেশিনটার বিষয়ে বলবো। তো দেখুন, এই মেশিনটার একটাই ফর্মুলা, সেটা হচ্ছে আপনি একবার করে চাপ দেবেন, একবার করে ছেড়ে দেবেন, আর নর্মাল স্পিডে রাখার চেষ্টা করবেন, বেশি স্পিড দেবেন না। এভাবেই আপনি সেলাই করতে পেরে যাবেন, তাড়াতাড়ি শিখতে পেরে যাবেন। আর অবশ্যই প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার জন্য আপনি জিগজ্যাগ আঁকবেন, এরকম বক্স আঁকবেন, তারপরে এমনি লাইন ড্র করবেন, তারপরে ওতে স্টিচ করবেন। আর কটনে স্টিচ করবেন, বেশি করে স্টিচ করবেন, তাহলে আপনি তাড়াতাড়ি সেলাই শিখে যাবেন। তো দেখুন, আমি আরেকটা ক্লথ নিয়েছি করার জন্য। এখানে একটা ছোট ছোট করে আমি সার্কেল করে ট্রায়াঙ্গেল করে দেখাবো। তো দেখুন, ফার্স্ট আমি কিনারাতে স্টিচ দিচ্ছি। ভিডিওটা একটু লং হবে, আর আমি কোথাও স্কিপ করিনি, যেহেতু এটা আপনাদের শেখানোর জন্য। তো আপনারা শিখতে পারলেই আমার যথেষ্ট। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু দেখেন, প্রয়োজন হলে আপনারা স্কিপ করে দেখেন, আমার কোনো প্রবলেম নেই। আর একটা কথা বলি, আপনাদের যদি কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। সো এই ভিডিওটা হচ্ছে একটা কমেন্টের থ্রু। আমি যেহেতু আগে হাতে করেছিলাম আপনাদের সহজ করে বোঝানোর জন্য, কিন্তু কমেন্ট এসেছিল যে যাতে পায়ে করা হয়, তো সেই জন্য আমি এটা পায়ে করে দেখাচ্ছি। তো এইভাবে দেখুন, আমি সার্কেল করেছি, এভাবে করে আমি স্টিচ করব। একবার চাপ দেব, একবার ছেড়ে দেব। আমি কিন্তু একদম স্লোয়ে করছি। ওকে, তোমার সার্কেল রেডি। ওটা বড় সার্কেল ছিল, এটা আমি ছোট করে করলাম। এবার আমি একটা ট্রায়াঙ্গেল করব। চোখের দাগ আপনারা হয়তো একটু বুঝতে পারছেন না। এই দেখুন, নর্মাল স্পিডে একবার চাপ দিয়ে একবার ছেড়ে দিয়ে আমি স্টিচ করছি। যখন দেখছি ধারে চলে এসছে তখন একদম স্পিড কমিয়ে দিচ্ছি, চাপ দিয়ে ছেড়ে দিচ্ছি, আগেই ছেড়ে দিচ্ছি, আমার কিনারা আসার আগেই ছেড়ে দিচ্ছি। আপনাদেরকে কিন্তু এই মেথডটাই ফলো করতে হবে। যখন দেখবেন আপনার এন্ডে চলে এসে আগেই ছেড়ে দেবেন। ওকে, আপনার কিনারা পর্যন্ত পৌঁছে যাবে। তো আমার ট্রায়াঙ্গেলও রেডি। এবারে আমি একটা রেক্ট্যাঙ্গেল আঁকি। ওকে, আপনারা এরকম ট্রাই করবেন, এইভাবে করে প্র্যাকটিস করবেন। দেখুন, এইভাবে করে স্লো স্পিডে নর্মাল স্পিডে
নর্মাল স্পিডে না পারলেও আপনারা স্লো স্পিডে করবেন। ওকে, আপনাদের যেহেতু নতুন শিখছেন তো স্লো স্পিডে করবেন, কোনো অসুবিধে নেই। নর্মাল স্পিডে না পারেন স্লো স্পিডে করবেন, স্লো আস্তে আস্তে চেষ্টা করবেন। ওকে, তো নর্মাল স্পিডে এখন আনা হয়তো সম্ভব নয়, তো স্লো একদম আস্তে আস্তে চাপ দেবেন। আস্তে আস্তে চাপ দিয়ে একটু একটু করে সেলাই করবেন। যখন আপনার প্র্যাকটিস হয়ে যাবে, আস্তে আস্তে যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন দেখবেন নিজেই নর্মাল স্পিড ধরে ফেলতে পারবেন। স্লো সেলাই করেই নর্মাল স্পিড ধরে ফেলতে পারবেন। তো ফার্স্ট স্লোই ট্রাই করবেন। তো আমি একটু একা বেঁকা ডিজাইনের করব। এই দেখুন আমি দাগ টেনে নিয়েছি। সবসময় চাপটা হালকা চাপ দেবেন, হালকা চাপ দিয়ে ছেড়ে দেবেন। দেখবেন আপনারা যদি কিছুক্ষণ হালকা চাপ দিয়ে থাকেন নর্মাল স্পিডে তো দেখবেন খুবই জোরে আওয়াজ হবে আর খুব স্পিডে চলবে। ওকে, আপনারা নিজেই ফলো করতে পারবেন জিনিসগুলো। আর খুব স্পিডে দিলে তো কি বলবো, মেশিন লাফাবে। তো খুব স্পিডে কখনোই দেবেন না, হালকা স্পিডে দেবেন, নর্মাল স্পিডে দেবেন। আর অবশ্যই চাপ দিয়ে ছেড়ে দেবেন, এভাবে করে স্টিচ করবেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আর আমি দেখাচ্ছি না। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং। আপনারা প্র্যাকটিস করুন বেশি করে আর খুব ভালো সেলাই করুন। তো এইভাবে কন্টিনিউ সেলাই করতে হবে। এটা আমি দেখিয়ে দিচ্ছি কমপ্লিট করে। আমি সব সময় একটা কথাই বলি, চাপ দেবেন আর ছেড়ে দেবেন, চাপ দিয়ে কিন্তু কন্টিনিউ থেকে যাবেন না, এটাই ফলো করুন। ওকে, আর নর্মাল স্পিড রাখুন। নর্মাল স্পিড না পারলে স্লো করুন, কিন্তু ভুলেও খুব স্পিডে দেবেন না। এই মেথডগুলোই ফলো করুন। ওকে, আজকের জন্য বাই।